হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। আর আজকের ভিডিওতে কথা বলবো Xiaomi Redmi Note 8 Pro নিয়ে। তবে আজকের এই ভিডিওতে থাকছে না এই ফোনটির কোনো প্রকার স্পেক নিয়ে আলোচনা অথবা এই ফোনটির প্রাইস নিয়ে কথাবার্তা, লঞ্চিং ডেট নিয়ে বলবো না কোনো ধরনের কথাবার্তা। তবে কি নিয়ে কথা বলবো? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো এই ফোনটির ডিসঅ্যাসেম্বলি। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি এবং জানতে থাকি কোথায়, কোন জায়গায়, কিভাবে, কোন ডিভাইসগুলো কিরকম অবস্থায় সাজানো আছে। হ্যালো বন্ধুরা, এতক্ষণ তো আমরা দেখে নিলাম এই ফোনটির ডিসঅ্যাসেম্বলি। এখন আমরা বলবো যে এই ফোনটি আপনি কি খুলতে পারবেন কিনা। যদি আপনি খুলতে পারেন তবে কিন্তু আপনি নিজেই সার্ভিস করে ফেলতে পারেন এই ফোনটি। কিন্তু বন্ধুরা, 1 ইয়ার পার হওয়ার আগে অর্থাৎ এর ওয়ারেন্টি পিরিয়ড যাওয়ার আগ পর্যন্ত আপনি কখনোই খুলে দেখতে যাবেন না এই ফোনটি, কারণ তাইলে কিন্তু আপনি এই ফোনটির ওয়ারেন্টি হারিয়ে ফেলবেন। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোনো ব্যাপারে যদি আরো কিছু জানার ইচ্ছে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তবে বলবো থ্যাংক ইউ সো মাচ। যদি এখনো সাবস্ক্রাইব না করেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন আর ভালোর সাথেই থাকবেন। আজ চলে যাচ্ছি, কিন্তু ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে। ভালো থাকবেন, এই পর্যন্তই।